তিনি ছিলেন আমার প্রথম ভোর, যে ভোরে সূর্যেরও সাহস জন্মায় আলো হতে। তার মুখে ছিল এমন শান্তি, যেমন সজনে পাতার নিচে ভিজে থাকা নিঃশব্দ জ্যোৎস্না। আমি যখন হারিয়ে যেতাম পৃথিবীর কোলাহলে, তিনি ছিলেন নিঃশব্দ বীণার তার, যার স্পর্শে থেমে যেত আমার অস্থিরতা। তার শাড়ির আঁচল ছিল মেঘের মতো নরম, যেখানে ঘুমিয়ে পড়লে স্বপ্নও ভিজে যেত পরম মমতায়। তার হাসি ছিল রোদ্দুরের গন্ধমাখা বৃষ্টি, যা চোখের ভেজা আকাশ শুকিয়ে দিত নিঃশব্দে। তিনি ছিলেন পাহাড় দৃঢ় অথচ শান্ত। তার ছায়ায় আমি পেয়েছি শিকড়ের আশ্রয়। তিনি ছিলেন সমুদ্র বিস্তৃত অথচ নীরব, যেখানে ব্যথা ঢেলে দিলে মিলত ক্ষমা। যখন পৃথিবী কঠিন হলো, তিনি হলেন প্রার্থনার পাথর, যার গায়ে ঠেকালে কান্না বদলে যেত সঙ্গীতে। যখন জীবন ভেঙে পড়ল ঢেউয়ের মতো, তিনি ছিলেন তীরে বসা বাতিঘর, যিনি এক আলোয় বলতেন, এখানে ফিরিস। তার হাত ছিল মাটির মতো ধৈর্যশীল। সেই হাতে গড়া ভাতের গন্ধ মানেই ঘর, মানেই বেঁচে থাকার অনুপ্রেরণা। তিনি ছিলেন সময়ের বয়নকারী, প্রতিটি সুতোয় বুনেছেন আমার আজকের অস্তিত্ব। তোমার চোখ দুটি ছিল প্রার্থনার প্রদীপ, তোমার নিঃশ্বাস বাতাসে মিশে থাকা আশীর্বাদ। তুমি শিখিয়েছ ভালোবাসা মানে ত্যাগ নয়, ভালোবাসা মানে আলো হয়ে থাকা নিঃশেষেও। আজ পৃথিবী যত কঠিন, আমি ততবার মনে করি তিনি ছিলেন আমার ভিতরের দিগন্ত। আমি যেখানে দাঁড়াই, তার ছায়া সেখানেই আগে পৌঁছে যায়। তার আশীর্বাদ যেন বাতাসের মতো, দেখা যায় না, তবু বাঁচিয়ে রাখে প্রতিটি নিঃশ্বাস। ভুলি নাই তাকে, তাকে ভোলা যায় না, কারণ তিনি আমার অস্তিত্বের মূলে থাকা ধ্বনি। তিনি সেই আলো যাকে বলে মা। তিনি সেই আলো যার অর্ধেক নামে মা আর অর্ধেক নামে বাবা।